আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি ইলেকট্রিক্যাল টিউটোরিয়াল অ্যান্ড রিভিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2500 কেভিএ একটি জেনারেটরের কন্ট্রোল প্যানেল। তো গাইস, এই হচ্ছে একটি 2500 কেভিএ জেনারেটরের কন্ট্রোল প্যানেল। তো এই কন্ট্রোল প্যানেলটি এই রিসেন্ট ইনস্টল করা হয়েছে, এখনও এখানে পাওয়ার দেওয়া হয় নাই। তো আমি এই প্যানেলটি এখন আপনাদেরকে দেখাবো। তো এটি হচ্ছে প্যানেলের উপরের অংশ। তো প্রথমে আমি আপনাদেরকে উপরের অংশ দেখাই। তো উপরে যে দেখতে পাচ্ছেন একটি জানালার মতো, এটি হচ্ছে কুলিং ফ্যান। তো এই প্যানেলের ভেতরে যখন গরম হবে, গরম বাতাসটি এই দিক দিয়ে বের করার জন্য এখানে একটি কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। তো পাশে একটি দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে বার্জার। যদি এই প্যানেলে কোনো ব্যাড অ্যালার্ম আসে, তো সেক্ষেত্রে এই বাজারটি বাজবে এবং সিগন্যাল দিবে। তো এই পাশে একটি মনিটর আছে। তো এই মনিটরের ভিতরে কী কী ফাংশন আছে সেটি ওপেন না করলে জানা যাবে না। তো যখন ওপেন হবে তখন ইনশাল্লাহ একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার নিচেই আছে, দেখেন এখানে কন্ট্রোল কয়েকটা ডিভাইস দেওয়া আছে, বাটন আছে। এখানে ইঞ্জিন স্টার্ট, ইঞ্জিন স্টপ, তারপরে এনাবেল ভোল্টেজ ম্যানুয়াল, এখানে ভোল্টেজ, এখানেও ভোল্টেজ, তো আপ প্লাস মাইনাস। তো এখানে দেখেন অটোমেটিক, অফ, অন, আদার্স অনেকগুলো এখানে রিসেট, অ্যালার্ম। তো এই সমস্ত আর কি এখানে সেটিংস রয়েছে। তো এই পাশে একটি রয়েছে ইমার্জেন্সি সুইচ। যদি কোনো দুর্ঘটনা ঘটে, তো সেক্ষেত্রে আমরা তড়িঘড়ি এই প্যানেলটি অফ করার জন্য এই ইমার্জেন্সি সুইচটি আমরা ব্যবহার করব। তো এই পাশে দেখেন একটি প্যানেল লক দিয়েছে। তো এটি প্যানেল লক। আর নিচে আরও 3টি কুলিং ফ্যানের জায়গা রেখেছে। তো যেহেতু এই বিশাল বড় একটা প্যানেল, তো এর জন্য নিচেও 3টা কুলিং ফ্যানের ব্যবস্থা করে রেখেছে। তো চলুন এখন আমরা এই প্যানেলের ভিতরের অংশে যাই। ভিতরের অংশে কী কী আছে। তো প্রথমে ভিতরের অংশে এ পাশ দিয়ে দেখেন এখানে কন্ট্রোলের যে ডিভাইসগুলি, তো সেই ডিভাইসগুলি। তো এই প্যানেলটা ইনস্টলের কাজ শেষ, শুধু এখন প্রোগ্রাম বাকি আছে। প্রোগ্রাম বাকি হলে রান হবে। তো দেখেন উপর থেকেই যে ডিভাইসগুলি, প্রত্যেকটা ডিভাইস আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, তো এখানে সার্কিট ব্রেকার, রিলে, ওভারলোড রিলে, আদার্স অনেক কিছুই রয়েছে। দেখেন, তো এই প্যানেলে মূল যে অংশ, তো সেটা হচ্ছে এসিবি। তো এখানে দেখেন একটি 4000 অ্যাম্পিয়ারের এসিবি। দেখেন 4000 অ্যাম্পিয়ার একটি এসিবি দেওয়া আছে। যেহেতু 2500 কেভি একটি গ্যাস জেনারেটর, এই জন্য এখানে একটি 4000 অ্যাম্পিয়ার একটি এসিবি এখানে ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে মূলত ভিতরের অংশে ইকুইপমেন্ট। তো গাইজ, এই জেনারেটর যখন রান হবে তখন ইনশাল্লাহ আমি এই প্যানেলে কী কাজ, কোন ডিভাইসের কী কাজ, আমি ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা ডিভাইস ধরে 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 আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো এবং শেখানোর চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। এই প্যানেল আগে লাইন দেওয়া হোক, প্রোগ্রাম করা হোক, তারপর ইনশাল্লাহ আপডেট ভিডিও দিব। তো গাইজ, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী অন্য কোনো আরেকটি মূল্যবান ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।